দেখো, আমরা পুকুর পাড়ে সবাই চলে এসেছি। মায়ের পিছনে যে চালাটা থাকে সেটা ভাসান দেওয়া হলো প্রথমে। খুব কষ্টের মুহূর্ত। হ্যাঁ, যে আবার একটা বছর আমরা অপেক্ষা করে থাকবো। জানি না কে কেমন থাকবো। মায়ের কাছে এটাই আশা রাখি সবাই যাতে সুস্থ থাকতে পারি। সব জায়গায় সবাই যাতে সুস্থ থাকে। তুমি আবার এসো মা। এই মুহূর্তে এই গানটার কথা খুব মনে পড়ছে। দেখো আলোয় আলোয় আকাশ, দেখো আকাশ আলোয় ভরা, এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। সত্যি, যার জন্য আমাদের এত আনন্দ, এত আয়োজন, এত উৎসাহ, সব কিছুই কিন্তু মায়ের সাথে সাথে জলে চলে যাবে। আবার ১ বছর পর আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবো। মা আবার আসবে আমাদের কাছে। আমরা আবার আনন্দে মেতে উঠব। এখন মাকে ৭ পাকে ঘোরানো হবে। আমাদের যা ধর্মীয় রিচুয়াল সেটাই আমরা করব। সবাই পাড়ার সবাই এসে একজোট হয়েছি। আর এপাশে অনেকেরই ঠাকুর এসছে। আর আশেপাশের সবাই দাঁড়িয়ে থাকে, বেশ ভালো লাগে। দেখো কত ফুল। এই পুকুর কিন্তু এরপরে পরিষ্কার হয়ে যাবে। এই কাঠামো তুলে দেওয়া হবে, এইভাবে এখানে ছট পুজোও হয়, অনেক কিছু পুজোর হয়। এই বিসর্জনের পর এখান থেকে পুকুর পরিষ্কার হয়ে যাবে। পুকুর নোংরা হয়ে থাকে না, সমস্ত পরিষ্কার হয়ে যায়। এই যে মাকে ৭ পাকে ঘোরানো হচ্ছে। সব দাদারা, ছেলেগুলোও আছে, ভাইরা সব আছে, সবাই মিলে একসঙ্গে সব করা হচ্ছে। মনটা বিষাদে ভরে গেছে আমাদের। তবু তার মধ্যেই আমরা অপেক্ষা করব সামনের বছরের জন্য। মা আবার আসবে আমাদের মাঝে, আমরা আবার আনন্দ করব। এটাই বছরের পর বছর হয়ে আসছে। তবে অন্যান্যবার আমাদের এই সময় আমরা ঘরে গিয়ে বাড়ি গিয়ে মানে ওই পাড়ার ওখানে গিয়েই আমি তো দূর থেকে আসি, ধরো এখন আমি এই পাড়ায় থাকি না। তো সবাই মিলে পিকনিকের আনন্দে মেতে উঠি। হ্যাঁ, রান্না শুরুও হয়ে যায়। কিন্তু এবছর হবে না, তাই ঘরে চলে যেতে হবে। সবারই রান্নার কাজ আছে। মিষ্টি চা খাওয়া হবে ঠিকই ভাসানের পর। তারপরে যে যার বাড়ি। আমাদের খাওয়া দাওয়াটা মুলতবি থাকবে কিছুদিনের জন্য, সবাই আসলে আবার হবে। তো যাই হোক, মায়ের ৭ পাক হয়ে গেল। এবার মাকে জলে ফেলে, জয় মা, আবার এসো মা, আবার এসো। মা জলের তলায় চলে যাচ্ছে মানে আমরা মনে করি যে মা নিজের বাড়ি চলে গেল। মা নিজের বাড়ি চলে গেল। সামনে জলের তলায় আমরা ছোটবেলায় বলতাম, মাকে জিজ্ঞেস করতাম, মা ঠাকুরের বাড়ি কোথায়? এ দেখো, তখন দুর্গা ঠাকুরটাই বেশি করতাম। মা বলতো জলের তলায়। আমাদের কিন্তু বিশ্বাস ছিল জলের তলায় ঠাকুরের বাড়ি।